আধুনিক সোলার সিস্টেম করার জন্য আপনাদের প্রয়োজন আধুনিক সোলার টুলস। আপনারা যারা ডিসি সিস্টেম করছেন বা হাইব্রিড সিস্টেম করছেন বা অফ গ্রিড সিস্টেম করছেন, অবশ্যই আপনাদের সোলারের প্রতিটা প্রোডাক্ট হোক আধুনিক, সেটাই আমাদের লক্ষ্য। আইপিএস বাজার কোম্পানি আপনাদের জন্য সবসময় আধুনিক প্রযুক্তির সোলার সিস্টেম নিয়ে সর্বদা এগিয়ে আছে। তো আপনারা অনেকেই ফেসবুকে অনেক গ্রুপে পোস্ট করেন আধুনিক সোলার সিস্টেমের পণ্যগুলো, অথেন্টিক পণ্যগুলো স্পেশালি পাবেন কোথায়। তো তাদেরকে স্পেশালি মেনশন করছি এই ভিডিওতে। আপনি যদি ডিসি সিস্টেম করেন, আমাদের কাছে ডিসির আধুনিক চার্জ কন্ট্রোলার পাবেন। অল ইন ওয়ান চার্জ কন্ট্রোলার, ডিসপ্লে রয়েছে, হাই কাট লো কাট অপশন রয়েছে, 12 ভোল্ট 24 ভোল্ট সোলার প্যানেল সাপোর্ট করবে, 10 এম্পিয়ার 20 এম্পিয়ার এবং 30 এম্পিয়ার রয়েছে। এবং সোলার প্যানেলকে প্যারালাল করে সরাসরি ইনভার্টারে নিয়ে আসার জন্য কোনো জোড়া তালির প্রয়োজন নেই। আমাদের কাছে রয়েছে স্মার্ট পদ্ধতি টি টাইপের 3-in-1 MC4 রয়েছে, রেগুলার আইটেমটা রয়েছে। এবং আপনি যদি 2টি প্যানেল প্যারালাল করতে চান সেটাও পারবেন, আপনি যদি 5টি প্যানেলকে প্যারালাল করতে চান সেটাও পারবেন। আপনার সোলারের কানেকশনটা স্ট্রংলি হবে, পাশাপাশি কোনো ধরনের লুজ কানেকশন হবে না, আউটপুটের ওয়াটও কমে যাবে না। এই MC4গুলো কিন্তু খুবই কাজের, যারা প্যারালাল করবেন অর্থাৎ যারা আধুনিক সিস্টেম করবেন তাদেরকে আমরা এই টুলসগুলো কিন্তু রেকমেন্ড করে থাকি। পাশাপাশি সোলার থেকে আসা চার্জ কন্ট্রোলার বা ইনভার্টার যখন আপনি কেবল থেকে লাইনটা নিয়ে আসবেন, তখন যদি থান্ডারিং হয় বা বজ্রপাতের কারণে কিন্তু চার্জ কন্ট্রোলার বা আপনার ইনভার্টারটি কিন্তু পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু কোনো কোম্পানি বা কোনো ব্র্যান্ডর কিন্তু আপনাকে ওয়ারেন্টি দিবে না, কারণ সোলার প্যানেল যদি বজ্রপাতের কারণে ইনভার্টার পুড়ে যায় বা মেশিন পুড়ে যায়, আপনারা ওয়ারেন্টি পাবেন না। সেজন্য আপনারা অবশ্যই সার্কিট ব্রেকার, সঠিক সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। সঠিক বলতে আপনার যদি 5 কিলোওয়াটের একটি ইনভার্টার থাকে, সেই ইনভার্টারের ক্যাপাসিটির সাথে 63 এম্পিয়ার বা 125 এম্পিয়ার মিল রেখে আপনারা সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। তাই আপনারা আপনাদের পর্যাপ্ত পরিমাণ সোলার প্যানেলের ওয়াট কত রয়েছে, কত কিলোওয়াট ইনভার্টার রয়েছে তা আমাদেরকে জানাবেন। আমরা আপনাকে একটি সঠিক মানের একটি সার্কিট ব্রেকার পরামর্শ দিব। আমাদের কাছে আপনারা ডিসির বর্তমানে 50 এম্পিয়ার, 32 এম্পিয়ার, 63 এম্পিয়ার এবং 125 এম্পিয়ারের ডিসি সার্কিট ব্রেকার পাচ্ছেন। এবং বর্তমানে নতুন একটি প্রোডাক্ট এসেছে, এটা হলো চেঞ্জ ওভার, ম্যানুয়াল চেঞ্জ ওভার। বাংলাদেশে নর্মালি নবাবপুর গুলিস্তান থেকে দেখবেন যে ম্যানুয়ালি কিছু চেঞ্জ ওভার পাওয়া যায়, সেগুলো থেকে বর্তমানে এগুলো খুবই আধুনিক। দেখতে পাচ্ছেন, দেখতে সার্কিট ব্রেকারের মতো, কিন্তু এটা হলো একটি চেঞ্জ ওভার। এটা দিয়ে আপনারা যখন মেশিন ফল্ট করবে, ইমার্জেন্সি প্রয়োজনে আপনারা লাইনটা টোটালি বাইপাস করে দিতে পারবেন। এতে করে রাত 3টা বাজে মেশিন প্রবলেম হয়ে গেলে আপনি নিজেই কিন্তু আপনার লাইনটা বাইপাস করে দিতে পারবেন। এই চেঞ্জ ওভারটাও আপনারা আমাদের কাছে পাচ্ছেন 63 এম্পিয়ার এবং 32 এম্পিয়ারে পাচ্ছেন। পাশাপাশি সোলারের সকল ওয়্যার আপনারা আমাদের কাছে পাচ্ছেন, যেমন 6RM রয়েছে, 7076 অর্থাৎ 2.5RM রয়েছে এবং 4RM কেবল রয়েছে। পাশাপাশি 10RMও রয়েছে কেবল। আপনাদের সোলারের আধুনিক টুলস যত ধরনের পণ্য প্রয়োজন হয়, একবার আপনারা আমাদেরকে নক করবেন। আমাদের ফেসবুক পেজ আইপিএস বাজার বাংলাদেশ, আমাদের ইউটিউব চ্যানেল আইপিএস বাজার, এই পেজগুলো ফলো করে রাখবেন। নিত্য নতুন সোলার পণ্য নিয়ে আমরা ইনশাআল্লাহ এই চ্যানেলের মাধ্যমে হাজির হব। এবং যদি কোনো প্রোডাক্টের সম্পর্কে প্রাইস জানতে চান, অবশ্যই আপনারা অনেকে কমেন্ট করবেন যে প্রাইস কোথায়। এই প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস রয়েছে, ইউ ক্যান সার্চ বাই গুগল আইপিএস বাজার বিডি.com। সেখানে ঢুকলে আপনারা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ডাটা, ডিটেলস, ওয়ারেন্টি সকল কিছু পেয়ে যাবেন। আরও জানতে কল করুন 0174942678 অথবা সরাসরি ভিজিট করুন আমাদের কমলাপুর অফিসে, 159 দক্ষিণ কমলাপুরে। সকলে ভালো থাকবেন, আইপিএস বাজারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।